ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি পরীক্ষার রেজাল্ট গতকাল কিন্তু প্রকাশিত হয়েছে। রেজাল্ট তো আউট হলো, কখনো ভেবে দেখেছেন যে র্যাঙ্ক কত গিয়েছে কাট অফ মার্কস? সেই সাথে টাইপিং টেস্ট তোমাদের কবে থেকে শুরু হতে চলেছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন কবে থেকে স্টার্ট হবে সেটাও কিন্তু অফিসিয়ালিভাবে পিএসসি জানিয়ে দিয়েছে। সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সেই সাথে তোমাদের জানাবো যে টোটাল ভ্যাকান্সি কত ছিল এবং কতজনকে পাস করানো হয়েছে, তাহলে কি সেকেন্ড লিস্ট কি বেরোবে, সম্পূর্ণ ডিটেলস বন্ধুরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবে এই ছোট্ট ভিডিও থেকে। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা কিন্তু কালকে প্রকাশিত হয়েছে 23শে সেপ্টেম্বরে, যেখানে তোমাদের নোটিশ হিসাবে বলে দেওয়া হচ্ছে যে এই ডাব্লিউবিপিএসসি এক্সামিনের যে পার্ট 2 এর রেজাল্ট সেটা কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু অনেকের প্রশ্ন ছিল যে অনেক প্রার্থীর নাম না থাকায় কিন্তু তোমাদের মনে হয়েছিল যে এটা কোনো ফেক নিউজ, অর্থাৎ রেজাল্টটি ফেক, কিন্তু না, এটা অফিসিয়ালিভাবে প্রকাশ করে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। সুতরাং এই রেজাল্টটি কিন্তু সঠিক। সেখানে তোমাদের আরও প্রশ্ন ছিল যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং টাইপিং টেস্ট কবে হবে। তো টাইপিং টেস্ট কিন্তু তোমাদের পুজোর আগে হচ্ছে না, পুজোর পরেই কিন্তু নেওয়া হবে। এবং তোমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে ডকুমেন্ট ভেরিফিকেশন কবে থেকে শুরু হবে, এটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়ালিভাবে কিন্তু জানিয়ে দিয়েছে, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। যে এখানে বলা হচ্ছে যে কোয়ালিফাইড ক্যান্ডিডেটস উইল হ্যাভ টু আপলোড দেয়ার ডকুমেন্টস বাই অ্যাক্সেসিং দ্য লিঙ্ক wpsc.examsonline.co.in between 12 noon on 29/9/2021 and 12 midnight on 6/10/2021। অর্থাৎ বলা হচ্ছে 29/9/2021 থেকে 6/10/2021 তারিখের মধ্যে তোমাদের অনলাইনে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। সুতরাং যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা কোয়ালিফাই করেছো, তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টসটি কিন্তু অনলাইনের মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে 29/9/2021 থেকে 6/10/2021 মধ্যে। সেখানে আরও বলা হচ্ছে যদি তোমরা কোনো কারণবশত আপলোড করতে না পারো, তাহলে তোমাদের নতুন একটি ডেট দেওয়া হবে এবং সেই ডেটেও যদি তোমরা না পারো, তাহলে কর্তৃপক্ষ জেনে যাবে যে তোমরা এই টাইপিং টেস্ট দিতে ইচ্ছুক না। সুতরাং তোমাদের কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে এবং তোমাদের ডকুমেন্ট হিসেবে কী কী জমা দিতে হবে সেটা কিন্তু 27/9/2021 তারিখে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হবে। এবার তোমাদের বলে রাখি যে টোটাল কিন্তু ভ্যাকান্সি ছিল এই ক্লার্কশিপে প্রায় 7,227টি, যেটা অফিসিয়ালিভাবে পিএসসি জানিয়েছিল। কিন্তু এখানে তোমরা দেখতে পাবে যে পাস করানো হয়েছে টোটাল 6,862 জনকে কিন্তু পাস করানো হয়েছে টাইপিং টেস্টের জন্য। সুতরাং তোমাদের কিন্তু সেকেন্ড লিস্ট বেরোনোর চান্স রয়েছে। এবার তোমাদের প্রশ্ন ছিল যে কাট অফ মার্কস কত গিয়েছে। এটা কিন্তু পিএসসি কিন্তু কাট অফ মার্কস কত গিয়েছে সেটা কিন্তু শো করেনি, অর্থাৎ র্যাঙ্কিং কতটা পর্যায়ে পৌঁছেছে সেটা কিন্তু পিএসসি অ্যাকচুয়ালি জানায়নি। এখানে তোমাদের আর একটা জিনিস দেখাবো, যেটা তোমরা সিরিয়াল নম্বরে দেখতে পাচ্ছ 1375। একটু ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু রোল নাম্বার দেওয়া রয়েছে, সেই ক্যাটাগরি অনুযায়ী সে কিন্তু চান্স পেয়েছে। তারপরে কিন্তু 1376 সিরিয়াল নম্বরে কিন্তু প্রায় মাঝখানে প্রায় 7,000 ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ে গেছে। তো বন্ধুরা কতটা র্যাঙ্কিংয়ে পর্যায়ে পৌঁছেছে সেটা কিন্তু তোমরা নিজে থেকেই আলোচনা করে বুঝতে পারবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের আপডেট। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং প্রতিনিয়ত চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।